আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিটি ফ্যান্টাসিল্যান্ড থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সৌদিয়া কসমেটিক্সের নতুন একটি ভিডিওতে। তবে সৌদিয়া কসমেটিক্সের যে কালেকশনগুলো আজকে দেখাবো তার পূর্বে আমি আপনাদেরকে পুরো দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে এখানে সৌদিয়া কসমেটিক্সে এলে আপনারা কি কি পাচ্ছেন। দেখেন, কসমেটিক জগতের সকল কিছুর কালেকশনই কিন্তু এখানে রয়েছে এবং বিভিন্ন ধরনের পারফিউম রয়েছে, মানে কসমেটিক বলতে A to Z, ঠিক আছে। তো এর মধ্যে কারো কোনোটা ভালো লেগে থাকলে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, প্রাইস জেনে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারিতে কেনাকাটা করার সুবিধা রয়েছে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু বিদেশ থেকে কষ্ট করে কসমেটিকের এইসব আইটেমগুলো কিন্তু কেনাকাটার প্রয়োজন নেই। বাংলাদেশে কিন্তু ভালো মানের পণ্য রয়েছে এবং এখান থেকে আপনারা সুলভ মূল্যে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো আজকে দেখি আমাদেরকে আশরাফ ভাই কি দেখাবে। আসসালামু আলাইকুম আশরাফ ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহিম ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হেয়ার ড্রাই মেশিন দেখাবো কিছু। হেয়ার ড্রাই মেশিন চমৎকার একটি আইটেম। জি, এটা হচ্ছে হেয়ার ড্রাই মেশিন দেখবো আজকে। তো বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মধ্যে রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভাইয়া বোঝার জন্য যে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে। আমাদের কিছু কালেকশন রয়েছে ভালো মানের। তো এছাড়া যদি কারো কোনো ব্যক্তিগত চয়েস থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখার নাম্বার পাঠিয়ে দিবেন, দেওয়া যাবে, অসুবিধা নেই। অ্যাভেলেবেল পণ্য আছে। তো আজকে যেটা দেখাবো সেগুলো হচ্ছে নতুন যেগুলো আসছে বাজারে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য কিন্তু আজকে চলে এলাম এখানে। এবং এখানে রয়েছে BNG মডেলের মধ্যে একটি হেয়ার ড্রাই মেশিন। দেখেন, এটা মডেল নাম্বার হচ্ছে 3100 আর ওয়ার্ড হচ্ছে 2000 ওয়ার্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এই মেশিনটা যদি একটু দেখান ভাই আশরাফ ভাই, কিরকম হবে? এই যে এটা কয়টা স্পিডে চলবে? এটা দুইটা স্পিডে ভাইয়া, দুইটা স্পিডে চলবে। দেখেন, আর চুল পুরা লাগাতে সম্ভাবনা নেই, চুল পড়ার কোনো সম্ভাবনা নাই। লোয়ার এবং আপার দুইটা চলে, কিন্তু যার যেরকম দরকার যত কতটুকু হলে আপনার চুলটা শুকাচ্ছে ওই পরিমাণে আপনি বুঝা ব্যবহার করবেন। আচ্ছা, এটা কি প্রফেশনাল বাসাবাড়িতে দুই জায়গায় ইউজ করা যাবে? প্রফেশনাল ভাবে ইউজ করতে পারবো, বাসাবাড়িতে ইউজ করতে পারবো। দুই ভাবেই কিন্তু যে প্লেসে ইউজ করতে চান ইউজ করতে পারেন। যারা পার্লারে ব্যবসা করেন তারাও কিন্তু নিতে পারবেন। তো এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া? BNG 3100 মডেলের 3100 হ্যাঁ 3100 মডেল এটা, ঠিক আছে। এটার প্রাইসটা কত থাকবে? এটার মডেলটা হইছে 1650 টাকা। 1650 টাকায় পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে। তারপরে রয়েছে নোভা ব্রাজিলের মধ্যে। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে 6603, ঠিক আছে। তো এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে মার্কেটে। ওয়াট হচ্ছে 4000 ওয়াটের। দেখেন কত। তো এটা কয় ধরনের বাতাস দিবে? এটাও দুই ধরনেরই, প্রত্যেকটা স্পিডে চলবে, দুইটা স্পিডে চলবে। ওই হট এন্ড কুল এয়ার দিবে না? এটা হট এন্ড কুল, হট এন্ড কুল অন্য আছে, ওগুলো দেখাবো। এটা শুধু গরম হাওয়াটা দিয়ে চুলটা শুকাবে, চুলটা শুকাবে। আর যার যতটুকু প্রয়োজন ওই অনুসারে ব্যবহার করবে। চুলের তো কোনো ক্ষতি হবে না, চুলের কোনো ক্ষতি হবে না, এগুলো ফাটার কোনো সম্ভাবনা নাই বা চুলের কোনো ক্ষতির সম্ভাবনা নাই এগুলো। কারণ যেহেতু আমরা অনেক বছর ধরে আমাদের দোকানে বিক্রি করতেছি, কোনো রকমের মানে ভুল ইনফরমেশন কেউ আজ পর্যন্ত দেয় নাই। সবাই বলছে যে না, প্রোডাক্টগুলো ভালো ব্যবহার করতেছি, মানে খারাপ কোনো কমেন্ট আসে নাই। আচ্ছা, ব্যাড কমেন্ট আসে নাই। ব্যাড কমেন্ট। তো এটা হচ্ছে 4000 ওয়ার্ডের, মডেল নাম্বার হচ্ছে 6603, ঠিক আছে। এটার প্রাইসটা কত থাকবে আশরাফ ভাই? 1250 টাকা। 1250 টাকা। মেশিনটা যদি আপনাদেরকে দেখাই, এটা কালার আছে কয়টা? জি, এটা দুইটা তিনটা কালার হয়, 2টা থেকে 3টা কালার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিবেন, আপনারা দেখে নিতে পারবেন যার যেটা পছন্দ। তো সুইচগুলো কোথা থাকে একটু দেখেন। এটা লাল সুইচ, আবার কালো সুইচ। এটা কাজটা কি? এটা হচ্ছে পাওয়ার, এই যে এটা হচ্ছে পাওয়ার অফ অন। আচ্ছা, জি পাওয়ার অফ অন। আর এই যে এটা স্পিড কম বেশি করার জন্য। আচ্ছা, একটা হলো অফ অন, আরেকটা হচ্ছে স্পিড কম বেশি করার জন্য গার্ড আছে। দেখেন, দুইটা স্পিডে চলবে। তারপর হচ্ছে KMI। হ্যাঁ, KMI। এটা হচ্ছে 3000 ওয়ার্ডের, ঠিক আছে। আর এটা মডেল নাম্বারটা কত? মডেল হচ্ছে MK2376। দেখেন, যার লাগবে স্ক্রিনশট দিবেন। 2-in-1 সিস্টেম দেখা যাচ্ছে ভাই। এটা কি হবে? এটা প্রফেশনাল কাজে ইউজ করতে পারবে। এটা প্রফেশনাল কাজে ইউজ হবে। এটা 2-in-1 হবে, এটা ঠান্ডাও করবে আবার গরম বাতাসও দিবে। মানে ঠান্ডা বাতাসও দিবে, চাইলে গরম বাতাসও দিবে। দেখি সুইচগুলো দেখি কোনটা দিয়ে ঠান্ডা দিবে। এটা অটোমেটিক্যালি দিবে। এটা অটোমেটিক্যালি না, এই যে দেখেন, এটা হচ্ছে পাওয়ার অন করব। আর এই যে এটা দুইবার পুশ করলে গরম বাতাস পারবো, আর একবার পুশ করলে মানে ঠান্ডা বাতাস। আচ্ছা, সেভাবে আপনারা ইউজ করবেন। তো এটার প্রাইসটা কত থাকবে? এটার দাম পড়বো
80 টাকা। 1280 টাকা। দেখেন প্রফেশনাল কাজেও ইউজ করতে পারবেন, আবার বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এটার মেশিনটা দেখিয়েছি, জি এটার মেশিনটা হচ্ছে এটা, কত বললেন? 1280 টাকা। 1280 টাকা পড়বে, ওকে। তারপরে রয়েছে সুকানি ব্র্যান্ডের মধ্যে, সুকানি যেটা দেখলাম এই যে এটা, তো এটা হচ্ছে সুকানি ব্র্যান্ডের SK2200 মডেল নাম্বার, ঠিক আছে। তো সুকানি ব্র্যান্ডের এটা ওয়ার্ড হচ্ছে 2200 ওয়ার্ডের মধ্যে হবে এটা, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে মেশিনটা হচ্ছে এটা, ঠিক আছে। চমৎকার লুকিং একটা সুন্দর একটা মেশিন। টেকসই হবে তো এগুলো? হ্যাঁ এগুলো টেকসই হবে, টেকসই হবে, জি জি এগুলো টেকসই হবে। এটা এমনি ইলেকট্রিক পণ্য যেভাবে গ্যারান্টি ওয়ারেন্টি যেভাবে থাকে আমরা ঠিক ওইভাবেই দিব, ওইভাবেই বিক্রি হবে, কোনো সমস্যা হবে না। আর ব্যবহারের উপরে কিন্তু নির্ভর করবে, ঠিক আছে। আপনারা একটু যত্ন সহকারে ব্যবহার করবেন তো রত্ন মিলে যাবে, কোনো জিনিসই সহজে নষ্ট হবে না। আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো এটা সুকানি ব্র্যান্ডের এটা কত থাকছে? এটার দাম পড়বে 1000 টাকা। আচ্ছা 1000 টাকা। আচ্ছা তারপরে যেটা আছে সুকানি ব্র্যান্ডের আরেকটা মডেল দেখেন, জি জি ঠিক আছে। সুকানি ব্র্যান্ডের আরেকটা মডেল, এটা ওয়ার্ড হচ্ছে 2200 ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে। এটা 2200 ওয়ার্ডের, এটা মডেল নাম্বারটা আমি একটু আপনাদেরকে দেখে দিই। এটা কালারটাও ভিন্ন, ঠিক আছে। ওইটা ছিল ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার। দেখেন অসাধারণ, খুবই সুন্দর। তো এটা মডেল নাম্বারটা হচ্ছে SK174, ঠিক আছে। তো এটা হচ্ছে মেশিনটা হচ্ছে এটা ড্রাই মেশিনটা, হেয়ার ড্রাই মেশিনটা দেখেন খুবই চমৎকার। এটা দুইটা স্পিডে চলবে না, সবগুলোই 1-2 স্পিডে, দেখেন কত সুন্দর। তো এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া? এটা 1050। 1050 টাকা। তো ভাইয়া ধন্যবাদ। এগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো একটু প্রসেসটা একটু বলি। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এবং যারা সরাসরি চলে আসতে যাচ্ছেন কোথায় চলে আসবে ভাইয়া? হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক্স, আচ্ছা দোকান নম্বর 29। আচ্ছা ডেমরা, ঢাকা, হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ওকে। দ্বিতীয় তলা এলে পাবেন। আর অথবা যদি চিনতে অসুবিধা হয় আপনারা স্ক্রিনে নাম্বার রয়েছে, বাইরের ফোন দিলে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। যারা সরাসরি আসতে যাচ্ছেন এইভাবে চলে আসতে পারেন। তো আবার একটু দেখায়, এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো লেগেছে আমার, ঠিক আছে। আমি একটু আস্তে ধীরে দেখাচ্ছি, যদি কারো ভালো লেগে থাকে আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, প্রাইস জেনে কিন্তু নিতে পারেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এই পর্যন্তই।